ফ্রেন্ড, ওয়েলকাম টু ব্যাক মাই চ্যানেল মঙ্গলা লাইফস্টাইল। আর আমি মঙ্গলা আজ চলে এসেছি তোমাদের সামনে আরও একবার একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো তার আগে বলো তোমরা সবাই কেমন আছো, কি সবাই ভালো আছো? তো আমিও মোটামুটি ভালোই আছি। আর তো ভিডিওটা কি সেটা তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজ এটা পার্ট 3। আমার চ্যানেলে আমি দুটো করেছি, আরও আজ করছি পার্ট 3, মানে হাই তোলা চ্যালেঞ্জ। ঠিক আছে, তো রিকোয়েস্ট রইল, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করবে, স্কিপ করবে না। স্কিপ করলে ভিডিওর এন্টারটেইন পাবে না। ঠিক আছে, তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করি। আর বিকেলবেলায় ভিডিওটা শ্যুট করছি, ওই জন্যই মানে অন্ধকার লাগছে, লাইটের অভাব, কালো কালো লাগছে, কিন্তু সারাদিনে সময় পাইনি। তো চলো ভিডিওটা শুরু করে দেখতে থাকো। আচ্ছা, আর হাই তোলাটা একটা এমন জিনিস আমার মনে হয়, কারণ আমি যদি কাউকে দেখি যে কেউ হাই তুলছে, তো তাকে দেখে আমারও হাই তুলতে ইচ্ছা করে, মানে অটোমেটিক হয়ে যায়। আর আশা করছি তোমরা ভিডিওটা দেখছো, তোমাদেরও নিশ্চয়ই হাই উঠবে ভিডিওটা দেখলেই। ঠিক আছে, হাই ওঠাটা এমনই জিনিস। তো চলো আবার শুরু করি। 3টে হয়েছে। চারটা। পাঁচটা। ছটা। হলো না। সাতটা। চোখে জল চলে আসছে। আটটা। 20টা করার চেষ্টা করব। ঠিক আছে, দেখা যাক কত কি করতে পারি। 20টা হাই তোলার চ্যালেঞ্জ, জানি না করতে পারবো কিনা। কটা হলো? 9টা। এত হাই তুলছি নিজের থেকে, আমার মনে হচ্ছে আমি এখনই ঘুমিয়ে যাবো। তারপর দুপুরে ঘুম হয়নি, ওর জন্য এবার বেশি করে ঘুমটা পাচ্ছে। ওটা বললাম, ভুলে গেছি। 10টা বোধ হয় 10টা। যদি আমার ভুল হয় তোমরা সেটা কমেন্টে জানিয়ে দেবে যে আমার ভুল হয়েছে, কারণ আমি ভুলে গেছি, বুঝতে পারছি না। হুম, 11টা। আর একটা কথা বলি, বাড়িতে দেখেই বুঝতে পেরে গেছে নিশ্চয়ই আমি বাবার বাড়িতে এসেছি। বারোটা। আর 8টা। কারণ বেশি বেশি উঠছে, বললাম না আমি দুপুরে ঘুমাইনি, ওই জন্যই বেশি করে হাইটা উঠছে এত তাড়াতাড়ি।
error. Tuh. তো 18টা আর 5টা বাকি আছে, 5টা হলে 20টা হয়ে যাবে। শোন শীতকাল ছোট বড় সবারই এখন সর্দি করছে, আমারও সর্দি করে গেছে। ওটা হলো আমি জানি না, 17 বোধ হয়, 18 বুঝতে পারছি না, ভুলে গেছি, পুরো ভুলে গেছি। উনিশটা একটা হলে 20টা হয়ে যাবে। কুড়িটা হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে। তো আজ আমি হাই তোলার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি, ঠিক আছে। মানে এটা আজকে তো করলাম, মুখে হোল্ড করে রাখিনি, মানে বাইরে মানে দেখেই বুঝতে পারছো, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কীরকম লাগলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও, আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে বলো। আর আমি আগেই বললাম আমার গুনতে যদি ভুল হচ্ছে সেটা তোমরা জানাবে কমেন্ট করে, আর আরও কী ভিডিও দেখতে চাও সেটা তোমরা কমেন্ট করে বলবে, আমি নিশ্চয়ই চেষ্টা করবো তোমাদের রিকোয়েস্ট রাখার, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই। আর তার একটা ছোট্ট কথা, যদি আজ আবার চ্যানেলে প্রথম ভিডিও দেখে যাচ্ছ, ভাবছো সাবস্ক্রাইব করবো কি করবো না, আরে সাবস্ক্রাইব করে নাও, আর এরকম এন্টারটেন ভিডিও দেখতে থাকো। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।